আবারও একটা অজানা পথের সাক্ষী হলাম। নতুন কিছু সন্তানের আসে, নতুনের ছদ্মবেশে আমার ধ্যান সুতরাং জ্ঞান বিজ্ঞান স্টাডি অ্যান্ড রিসার্চ ওনলি টু কনস্ট্রাক্ট এ ভেরি ওন ফিলোসফি অফ মাইন্ড। সব কিছুকে তুচ্ছ তাচ্ছিল্য করে আই অ্যাম অন মাই ওয়ে। আর এখান থেকেই শুরু এই ছবিটা, বা ভালো বাংলায় চলচ্চিত্র। সম্পর্কগুলো ক্রমশ আবছা হয়ে উঠছিল, অনুভূতিগুলো ক্রমশ অদৃশ্য রূপ নিচ্ছিল। আমার কাছে সম্পর্ক বলতে প্ল্যাটোনিক প্রেম বা এদিলে মুশকিল নয়, সময়, ট্রেন, পাহাড় এগুলোকে ঘিরে আমার সম্পর্ক। কিছুদিন ধরে খুব যান্ত্রিক হয়ে উঠছিলাম আমি। আমি নিজেকে আমার জায়গায় রাখাটা খুব অস্বাভাবিক হয়ে উঠছিল, তাই হঠাৎ করে পুরনো সম্পর্কে খুঁজে বেরিয়ে পড়লাম। এখন আর চিৎকার চেঁচামেচি ভালো লাগে না আমার, খুব তাকিয়ে থাকতে ইচ্ছা করে। শুধু ইচ্ছে করে তিস্তার বয়ে চলা স্রোতের শব্দ শুনতে। এই জায়গাটা আমাকে অনেক শান্তির বাণী শোনায়, বারবার ডেকে আনে সেই সুদূর জনবহুল পরিবেশ থেকে। আজ অনেকদিন পর পুরনো দিনের কিছু গন্ধ ভেসে আসলো নাকি। স্বপ্নে ছয়ন নিধাউন আঘাতিবিজুছাউন। ছোটবেলায় বাবা মায়ের হাত ধরে এই জায়গায় প্রথম পা রাখি, সেখান থেকে এই জায়গার সাথে সম্পর্ক তৈরি হয়। সব সম্পর্কগুলোর থেকে এই সম্পর্কটা অনেক দামি আমার কাছে। এই সম্পর্কে কোনো রাগ নেই, অভিমান নেই, শুধু টান আছে মাত্র। আমাদের দৈনন্দিন সম্পর্কগুলোর থেকে এই সম্পর্কটা অনেক দামি আমাদের কাছে, রাদার আমার কাছে। ওদেরকে অনেক কাছ থেকে বুঝতে পারি, ওদের আবদারগুলো বারবার শুনতে পাই আমি। এভাবেই আগামী দিনগুলো সম্পর্কগুলোকে আগলে রেখে পথ হাঁটব। ওদের শব্দগুলো অনেকে শুনতে পায় না, ওদেরও যন্ত্রণা আছে যেগুলো আমাদের কাছে অজানা। ওদের কথা বলার মাধ্যম বলতে মেঘলা আকাশে বৃষ্টির পূর্বাভাস। সবাই এখানে
শুধু প্রকৃতির ছবি তুলতে আসে, কিন্তু ওদের অভিমানের ভাষা, শব্দ এগুলো কখনো শোনার চেষ্টা করে না। হয়তোবা আমি আলাদা সবার থেকে, জানি না, তবে আমি তাকিয়ে থাকলে ওরা আমায় গল্প শোনায়। যখন গায়ে ঠান্ডা হাওয়া লাগে তখন মনে হয় ওদের কিছু আবদার আছে আমার কাছে। এখন আর বাড়ি ফিরতে ইচ্ছা করছে না, সব সম্পর্ককে মুছে ফেলে এই সম্পর্কের সাথে পথ হাঁটার কথা দিয়ে গেলাম তোদেরকে। সারা জীবনের পথ চলার সঙ্গী হয়ে থাকব, আঁকা বাঁকা পথগুলো আজ সাক্ষী হয়ে রইল এই সম্পর্কে। সব পুরনো স্মৃতিকে মুছে ফেলে হাঁটতে লাগলাম দ্য ওয়ে টুয়ার্ডস নিবান। सावन बीता जो एक बार न फिर वो आएगा, साथी छूटा तेरा साथ न फिर जुड़ पाएगा। सावन बीता जो एक बार न फिर वो आएगा, साथी छूटा तेरा साथ न फिर जुड़ पाएगा। इंतजार करूं क्यों मैं तेरा, बेकरार अभी भी दिल मेरा। मानना कि तू थी बेवफा, साथ रहूंगी हर पल वो। भूलूंगा ना तेरे सारे झूठे वादे वो, कहती थी जो तुम, मैं साथ रहूंगी हर पल।